আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই অনুষ্ঠানটি দেখছেন, সবাইকে আমার আন্তরিক অভিনন্দন। আজ আপনাদের মাঝে ৫টি টিপস আমি শেয়ার করছি। আপনারা দেখুন। আশা করি আপনাদের ভালো লাগবে এবং আপনারা উপকৃত হবেন। আমার ১ নাম্বার টিপসে থাকছে কাঁঠাল। আমরা অনেকে কাঁঠাল সিদ্ধ করে কাটি বা আমরা এভাবেই কেটে ফেলি। এতে আমাদের অনেক ঝামেলা পোহাতে হয়। গাইস, আপনারা চেষ্টা করবেন কাঁঠালটাকে ২ খণ্ড করেন বা ৪ টা ফালি করেন, করে আপনারা চুলায় অবশ্যই একটু সরিষার তেল দিয়ে নিবেন। দেখুন, এতে আপনাদের কাটতে খুব সহজ হবে। এটা আমার কাঁঠালটা কাটতে সময় লেগেছে অনলি ৫ মিনিটস। দেখুন গাইস, আমি কিভাবে কাটছি। আপনারা চাইলে আরেকটু ছোট, ছোট করে নিতে পারেন। দেখুন গাইস, আমি যে ছুরিটাতে তেল লাগিয়েছি সেটাতে ১ ফোঁটাও কষ লাগেনি। আর যেটাতে তেল দেইনি সেটাতে কষ লেগে আছে। এখন যাচ্ছি টিপ 2 তে। আমরা শীত বা রোজার সময় ভাত রান্না নিয়ে অনেকে বিপাকে পড়ে যাই। দেখা যাচ্ছে সময় থাকে না বা শীতের সময় শীতের জন্য পুনরায় ভাত রান্না করতে পারে না। সেক্ষেত্রে আমাদের যদি ভাত রান্না করা থাকে, আমরা অল্প একটু পানি দিয়ে আমরা নিভে আঁচে গরম করতে দিব। ভালো মতো গরম হয়ে গেলে উপরে যখন ভাপ চলে আসবে, তখন আমরা একটা স্টিক দিয়ে বা চামচ দিয়ে যে কোনো কিছু দিয়ে আমরা একটু দেখব ভাতের নিচে লেগে আছে কিনা। যদি ভাতে নিচটা না লাগে এবং চামচ দিয়ে বা খুরচনটা একবারে ঝরঝরা হয়ে যায়, তাহলে বুঝতে পারবো আমার ভাতটা হয়ে গেছে। এখন টিপস নাম্বার 3, আমরা ডিম অনেক সময় সিদ্ধর পরে ছিলতে যে বিপাকে পড়ে যাই। সেক্ষেত্রে গাইস, আপনারা ডিমটা সিদ্ধ করার পর কিছুক্ষণ পানিতে ভিজিয়ে ঢেকে রাখবেন। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে খোলসটি ছাড়িয়ে নিন। দেখুন, ডিমের খোলসটা সুন্দরভাবে উঠে গেছে। টিপ নাম্বার 4, আমরা ফ্রিজে বিভিন্ন খাবার রেখে থাকি, সেক্ষেত্রে খাবার থেকে বাজে স্মেল আসে। দেখুন গাইস, আপনারা যদি এভাবে ফ্রিজটা ক্লিন করেন, সচরাচর খাবার থেকে বাজে কোনো স্মেল আসবে না। আমরা ফ্রিজ সাবান বা জেট সোডা যেটা দিয়েই ধুই না কেন, ধোয়ার পর আমরা অবশ্যই একটু ভিনেগার নিয়ে সুন্দর করে পুরো ফ্রিজটা আবার ক্লিন করে নিব। তারপর আমরা ফ্রিজে আমাদের খাবারগুলো যা আছে আমরা সুন্দরভাবে রাখি। দেখুন, সচরাচর খাবার থেকে বাজে কোনো স্মেল আসবে না। টিপ নাম্বার 5, আমরা সাজনা অনেকেই ডাঁটা হিসেবে খেয়ে থাকি, কিন্তু এটা ভিতরের শাঁসটা কিভাবে বের করতে হয় সেক্ষেত্রে অনেকে ঝামেলার জন্য হয়তো বা খায় না বা অনেকে এটা সম্পর্কে আইডিয়া নাই। তো দেখুন গাইস, আমি কিভাবে ইজি প্রসেসিংয়ে বের করেছি। প্রথমে এটা ভালো করে ধুয়ে আমি বাড়ি দিয়ে নিয়েছি। যখন এটা ফাটায় নিলাম, ফাটানো হয়ে গেলে তখন আমরা এটা আলতোভাবে চামচ দিয়ে কুড়িয়ে এটার ভিতর থেকে শাঁসটা বের করে নিচ্ছি। আশা করি টিপসগুলো আপনাদের অনেক উপকারে আসবে এবং আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইবার এবং লাইক করতে ভুল করবেন না। আসছি খুব শীঘ্রই নেক্সট কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।